বৃষ্টি নামলে শহর ভেজে ভিজতে পারি না আমি। শরীর ভেজানো ভীষণ সহজ, মন ভেজানো দামি। তোমার গ্রামের মেঘেরা আমার পাড়ায় এসে বৃষ্টি হয়ে ঝরে, সে খবর কি তুমি রাখো? এই শ্রাবণ বেলায় হৃদয় দোলায় শুধু তোমাকে মনে পড়ে। বৃষ্টির দেশে মেঘের বেশে ঝরবে রিমঝিম স্বপ্নেরা, ক্লান্ত মনে ছুটির টানে বৃষ্টি মানেই ঘরে ফেরা। কী আর করি বলো, বৃষ্টি হলে কার না আনন্দ হয়? আমার তো ভীষণ আনন্দ হয়। আমার তো দিল্লিতে ইউপিতে এরকম বৃষ্টি দেখার সৌভাগ্য হয় না, তাই বৃষ্টি যদি নামুক, ভিজুক আমার মন, ঝড় ঝঞ্ঝা মাথায় নিয়ে থাকবো সারাক্ষণ। সবার শেষে বলি, বৃষ্টির একটা অনুভূতি, বিশেষ অনুভূতি। বৃষ্টি ভেজা বিকালে একাকী বারান্দায়, এক কাপ উষ্ণ কফি, কিছু হারানোর স্মৃতি আর পছন্দের বইটা থাকলে আর কি চাই বলো তো। তোমরা কি আমার মতো বৃষ্টিকে এনজয় করো? জানিও। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধু আমার পাশে থেকো, সাথে থেকো। সকলে ভালো থেকো। এই বৃষ্টিতে ঈশ্বর সকলকে সুরক্ষিত রাখুক। আজকের মতো টাটা।